হাই ফ্রেন্ডস, আজকে আমরা নিয়ে হাজির চিকেন বিরিয়ানি। দেখুন আমার সাথে আজকে কে আছে, আমাদের সেই নতুন মেম্বার অনেক দিন পরে। তো হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? অবশ্যই জানাবে। তাহলে শুরু করছি আজকের চ্যালেঞ্জ। আর বিরিয়ানিতে যে আলু আমাদের খুব ফেভারিট, সেটা তো মনে হয় এতদিন আপনারা জেনেই গেছেন। খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। ওর ওখান থেকে কথা বলবো। তাহলে আপনারা দেখলেন আজকে আমি জিতে গেছি, আর আমাদের নিউ মেম্বার অনেকদিন পরে এসে হেরে গেছে। প্র্যাকটিস নেই তাই। তাহলে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর অবশ্যই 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 আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তো তাহলে bye-bye। আজকের মতো টাটা।